আলহামদুলিল্লাহ। সো গাইস, আজকে আমি তোমাদেরকে বলবো, তোমাদেরকে আজকে আমি দেখাবো আমার লায়ন উল্ফে যে আমার মানে আমি লায়ন উল্ফ খেলবো। না, আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ লায়ন উল্ফের ভিডিও কেন বুঝি না। নতুন অনেক নতুন অনেক মোড় বা হচ্ছে, মানে আনা হচ্ছে, এবং লায়ন উল্ফ দুইটা এখন, একটা আগেরটা লন উল্ফ আর একটা নিউ, মানে ওটার আপডেট একটা আছে, যেটা আমি এখনো খেলে ট্রাই করি না, বাট দেখছি এটা। তোমাদেরকে আমি ওগুলো দেখাবো। আর একটা ড্রোনের একটা দ্বারা আমি প্রথমত সেভিং করি, স্নাইপ কিং। যদি প্রথম স্নাইপ কিং ছিল আমাদের সাবওয়ার, তোমরা অনেকে জিজ্ঞেস করছো কি তুমি ইয়াটা কেন, মানে তুমি ফ্লাশ গ্রেনেড, তারপর ইয়াগুলো কেন ফেলে দিই। আমি আমার ফুল বডি তোমাদেরকে একদিন দেখাবো। আমি গাইস আমার বাড়িতে যাবো, কারণ আমার কালকে যে আমাকে একবার কি ভোগ করতেছে আমার মাকে আর আমাকে, আমি ভাই হলো রাত যখন 3টা আমাকে দিনে আমার হাতকে পিছনে নিয়ে যায়, আমাকে ফুল বিল্ডিং শোনা যাচ্ছে, আমার জিনে আসতেছে, আমার এখন গালের জ্বলতেছে, গালের মধ্যে এখন সাপ হয়ে গেছে। ফ্লাশ ব্যান্ড এগুলো আমি মেয়েকে একদমই চলে না ভাই। স্নাইপিং করছি একটা। আমি অনেকে বলতে ভাই ভিডিও কেন ছোট করো, মানে ছোটটা করে রাখতে চাই, ছোট রাখতে কারণ মোবাইলের জায়গাটা মোবাইলটা যাতে লাইট না যায়।
আমার কালকে সকাল থেকে এখনো আমার সর্দি এবং জ্বর, তাই আমার মুখটা তোমাদের একটু খারাপ লাগতে পারে, বিকজ আমার জ্বর সর্দি কাশি এগুলো হয়, আমার কিন্তু অনেক রোগ হয়েছে ভাই, রোগের কারণে কিন্তু আমার অনেক ইয়েও হচ্ছে, বিকজ তোমরা আমাকে যদি সাহায্য না করো, একটু সাপোর্ট দাও, আমি আমার ফেসকে মারি, দেখো ক্যামেরা, আমি আসলে স্ক্রিন রেকর্ডার নামক একটা অ্যাপস আছে, মাইক্রোফোন টাইক্রোফোন সব ওখানে আমি ইউজ করি, কিন্তু আমার ভয়েসটা এরকম না, দেখছো ভাই আমার ভয়েস অতিরিক্ত সহ্য হয়েছে। তো গাইস ভিডিওটা ভালো থাকলে অবশ্যই একটা লাইক করবা and subscribe করে পাশে বেল আইকনটা ক্লিক করবা, hit the subscribe button and press the like না press the bell icon। সো আজকে আমি বিদায় নিচ্ছি গেমিং আবিরের পক্ষ থেকে, ততক্ষণ সবাই ভালো থেকো সুস্থ থেকো and ঈদ মুবারক সবাইকে। সো গাইস আমার ওয়ান ট্যাপগুলো তোমাদের থেকে কেমন লাগে এটা একটু বলবেন, তোমাদের কয়েকটা ম্যাচ দেখাই দিই ভাই, 29 হয়ে গেছে আমার ফুল মিশনই কমপ্লিটেড। তো আমি তোমাদের একটা ট্রিক্স বলি যে মিশনটা তোমরা কেমন, র্যামদান যেটা আছে 3 দিনে আছে, তোমরা বেশিরভাগ ট্রাই করবা কি কিল করার, বেসিক্যালি তোমরা যদি কিল করো অনেক ভালো মতো তাহলে তোমরা পেয়ে যাবে, যেমন তোমার মিশন আমি কিন্তু তোমরা বেশি বেশি গেম খেলা মানে গেম প্লে করার ট্রাই করো, তাহলে তোমরা পেয়ে যাবে গা। আমি